নমস্কার, আবার এসে গেছি আমি সঞ্চিতা দত্ত মজুমদার আবার একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলেছি আপাতত হরিদ্বারের উদ্দেশ্যে। এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। আমাদের আমাদের কি এক্সপ্রেস ওটা, কুম্ভ এক্সপ্রেসে আমরা চলেছি। আমাদের গাড়ি ছাড়বে, মানে ট্রেন ছাড়বে একটায়, আর আমরা পৌঁছবো রাইট টাইম হচ্ছে 3:50 পরের দিন, কিন্তু জানি না কখন পৌঁছবো। অনেক সময় তো লেট থাকে। তো আমার সঙ্গে চলেছে আমার বোন কাকলি, তার ছেলে রয়েছে লাল, এদিকে রয়েছে বাপি, একটু তাকা, আমার ভগ্নিপতি রয়েছে। আমরা সবাই এখন যাচ্ছি, আরও লোকেরা আসছেন, তারা সব আমরা হাওড়া স্টেশনে মিট করব একসাথে। তো সেখানে আবার আমরা দেখাবো আপনাদেরকে। আপাতত আমরা ট্রেন জার্নিটা আপনাদের একটু দেখাবো, কিভাবে আমরা ট্রেনে জার্নি করে যাচ্ছি হরিদ্বারে, কত কীরকম আনন্দ হচ্ছে না হচ্ছে সব কিছুই, খাওয়া দাওয়া সব কিছুই আমরা দেখাবো। এসে গেছি হাওড়া স্টেশন। দাঁড়িয়ে আছে, অনেকেই এসে গেছে। এখানে আছে মিতুন, একটু হাই বল, দীপক দা, রূপ, সরোবর, আরও একদল আসবে, আরেকটা গ্রুপ আসবে, একসাথে আমরা মিট করব। মোটামুটি আমাদের লাগেজ প্রচুর, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিয়েছে আমাদের কুম্ভ এক্সপ্রেস, আসছে। আমাদের এই কামরাতেই উঠেছে 40 জনের একটা গ্রুপ, তারাও যাচ্ছে কেদার। তো ভীষণ সেই জন্য একটা হাঙ্গামা হচ্ছে, হই হই চলছে। আমরা সবাই এখন কিন্তু বাড়িতে কি বন্ধ করে রেখে আসবো? হ্যাঁ, সেটাও দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে। এখন রুটি, চিকেন, আলুর দম সব রয়েছে। হ্যাঁ, লেগ পিসগুলো ওদের জন্য রাখা। আমার ছেলে পছন্দ করে, সবার ছেলেই পছন্দ করে। বাকি এটা এবার ভাত শুধু একটু ভাতেরও অ্যারেঞ্জমেন্ট আছে, সব কিছুই চলছে। যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি। বাচ্চারা খেতে বসেছে। আমরা রুটি দিচ্ছি, আমি রুটি দিচ্ছি। আচ্ছা, চিকেনের আলু দিচ্ছি। দীপক দা খুব সুন্দর করে সার্ভ করছে। মন দিয়ে খা, চেয়ে চিনতে খা, লজ্জা করিস না। আজকে শেলির আর বিচ্ছুদার ম্যারেজ রেজিস্ট্রির দিন, 25 বছর পূর্ণ হলো।
তো এই শুভ দিনে আমি একটু ওদেরকেও দেখাচ্ছি, যদিও ট্রেনের মধ্যে কিছুই সেলিব্রেট করা গেল না, আগে থেকে জানলে নয় আমরা কেক টেক আনতাম। চলেছি আমরা আপাতত বর্ধমানের দিকে। দেখুন খালি সবুজে সবুজ, ধুধু করছে সবুজ, খুব সুন্দর লাগছে। ধান ক্ষেত, সবে ধান গাছ লাগিয়েছি। এখন আপাতত বর্ধমান, তারপরে যাব আসানসোল। এসে গেছি আমরা আসানসোলে, আসানসোল জাংশন। এই গাড়িতে বছর উঠলাম যতবার, প্রত্যেকটাই যতবার। এবার আমরা এসে দাঁড়িয়েছি কুরম্ভি স্টেশন। এত আস্তে গাড়ি চলছে, আদৌ যাবে কিনা বুঝতে পারছি না। এখন সকাল 7:30, গাড়ি তো দাঁড়িয়েই আছে, আস্তে আস্তে চলছে। আমি কিন্তু এই গাড়িতে গেছি আগে, অনেক ভালো ছিল। কোথায় যাবে যাবে না সব প্রশ্ন আছে। হ্যাঁ, কত দেরি হচ্ছে কেন বলতো ট্রেনে? এত এই তো কথা হলো যার সাথে, তো বললো যে 12টা বাজবে হচ্ছে হরিদ্বার পৌঁছাতে মিনিমাম টাইম। এটা যদি খুব তাড়াতাড়ি হয় তাহলেই 12টা, এরপরে দেরি হলে বলতে পারবো না, কারণ যতক্ষণ না লখনৌ পৌঁছাচ্ছি অ্যাকচুয়াল টাইমটা এস্টিমেট টাইমটা বলে লাইনে কাজ হচ্ছে, বেনারস টাইমটা পুরো কাজ হচ্ছে, তার জন্য সব ট্রেন এটা কি রোজই চলছে এখন? এখন 1 মাস ধরে এটা চলছে। ওই জন্যই আমাদের বোধহয় ডাইভার্ট করে ঘুরিয়ে দিয়েছে। আচ্ছা, এখন আমরা ট্রেনের দেরি নিয়ে আর কোনো আলোচনা করবো না। হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গার আলোচনা আরম্ভ করো। বি পজিটিভ সবাই। ঠিক, একদম। দুর্গাপুজোর সময়টায় কাশফুল ফোটে, এটাই হচ্ছে টাইম। যোগীজির জায়গা বাবা, এই অপূর্বই আলাদা, মানে প্রকৃতির সৌন্দর্যই আলাদা এখানে। এখানে একটু বেশি কাশফুল। আমাদের লাঞ্চ চলে এসেছে, ভেজ অথবা এগ, তার সাথে ডাল আছে, ভাজা আছে, চাটনি আছে, আর একটা করে মিষ্টি আছে। কেউ আসেনি আমরা, এটা কোন রাস্তা আমি নিজেও জানি না। তাহলে আমরা লখনৌ এসে গেছি। এই রাস্তা একটু ছেড়া ছেড়া। ঘাগড়া স্টেশন। হ্যাঁ, ঘাগড়া। দেখুন বাইরে দিয়ে গোমতী নদীটা দেখা যাচ্ছে, খুব সুন্দর, অনেক বড় চওড়া। এপাশটাও দেখুন, এপাশটাও খুব সুন্দর। মনে হচ্ছে থামবে। লখনৌ শহর এসে গেছি আমরা এখন লখনৌয়ে। এখন সন্ধ্যে 6টায় আমরা লখনৌয়ে পৌঁছচ্ছি। এখন তো একটু ছাড় দিতে পারতো। यात्रीगण कृपया ध्यान दें, प्रदेश रिजर्व का कानपुर को जाने वाली गाड़ी संख्या 04297 प्लेटफॉर्म नंबर 7 पर आ रही है।
यात्रीगण कृपया ध्यान दें, प्रतियात्री का নবাবদের শহরে লখনৌ আমরা এসে পৌঁছেছি। এখনও প্রায় 8 ঘন্টা আমাদের যেতে হবে ট্রেন জার্নি করে, তবে আমরা হরিদ্বারে পৌঁছবো। পৌঁছতে পৌঁছতে কাল আমাদের ভোরবেলা হয়ে যাবে, এত লেট হয়ে গেল না। ছোটরা সব বসে আছে, মাঝখানে একজন ধেরে লোকও রয়েছে। সবাই বাচ্চা। তাহলে কি খাচ্ছিস? বিস্কিট? অরিও। একজন মলম জানাচ্ছি ব্যথায়। আমাদের ওখানে দেখ না, বিশাল গান লাগিয়েছে সব। হ্যাঁ, ওই এরা হিন্দুস্তানি গান? दाता तेरे दर का जो है पुजारी, दाता तेरे दर का जो है पुजारी, आशा बिना मेरे मन की हारी, आशा बिना मेरे मन की सारी, प्रभु भगति में मन होए उजवा। फोटो खींच रहे हो? ভালোই হচ্ছে, বাকি রুটি हाँ ठीक है। প্রচন্ড খিদে পেয়েছে। চলে এসেছে রাতের ডিনার। এখানে আছে কি আছে গো, ডাল, একটা কোনো তরকারি আছে, চিকেন আছে, ভাত আছে, ওদিকে রুটি রয়েছে। আস্তে আস্তে খুব সাবধানে। এতক্ষণে আমরা হরিদ্বার পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু এত লেট সেই জন্য আবার রাত্রেবেলা ডিনারটা নেওয়া হলো। এখন আমরা খাচ্ছি, মানে খেতে বসে গেছে সবাই এক এক করে। একটু পরে আমরা হরিদ্বার পৌঁছে যাব। এসে গেছি আমরা হরিদ্বার, সব জিনিসপত্র রেডি, নামবো। এইটা কোন চলে যে যাক না আজকাল এসে গেছি হরিদ্বারে, নেমে গেছি। হয়ে গেল আমাদের ট্রেন জার্নি, যদিও অনেকটাই লেটে আমরা পৌঁছলাম, রাত প্রায় 3:30 বাজে। এখন আমরা আস্তে আস্তে চলেছি, হরিদ্বারে নেমেছি স্টেশনে। এবারে আমরা গাড়ি করে যাব হোটেলে, তারপরে সেখান থেকে অন্যান্য গন্তব্যস্থল যাব। যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা নতুন নতুন ব্লগগুলো দেখতে পাবেন।